Viewers, welcome to my channel and my blog. Today I am going to show you guys raining from the rooftop of the building. View raining above the Jeddah city. Look at the sky, how darkness. Some places are shining, sunny, but in this side is too dark. Viewers, দেখুন কি পরিমাণ মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত শুরু হয়ে গেছে অলরেডি। আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, সম্ভাবনা বেশি ভারী বৃষ্টিপাত হওয়ার। দেখুন অলরেডি বৃষ্টির ফোঁটা অনেক বড় বড় পড়তেছে। দেখুন সেই সাথে জেদ্দা উপর থেকে দেখতে কীরকম সুন্দর দেখাচ্ছে। বৃষ্টির ফোঁটা কিন্তু হেভি হয়ে বড় বড় আসতেছে, তাই এখনই আমাকে বন্ধ করতে হবে। রাস্তা মনে হচ্ছে ভিজে গেছে বৃষ্টির কারণে। দেখুন, হ্যাঁ, আমাদের দেশের সকালে বৃষ্টিপাতের পর যে অবস্থা হয় সেই অবস্থায় হয়ে যাচ্ছে। দেখুন বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে গেছে, তাই এখন বৃষ্টি কারণে বাইরে আর থাকতে পারি না, ভিতরে চলে আসছে। দেখুন আপনারা বিল্ডিংয়ের গ্লাসে কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। Look at the building rooftop glass, how it's raining. Guys, thank you for watching the video.